हरे कृष्ण। आजकेर आलोच्य विषय एकादशी व्रत पालनकारीर बयस सीमा कतटुकु, माने कत बछर बयस थेके एकादशी व्रत अवश्य पालन करते हबे आर कत बछर परे एकादशी व्रत ना करलेओ चलबे, ए सम्पर्के विभिन्न लोक विभिन्न रकमेर तत्त्व दिए थाके। आमरा साधारणत जानी जे आठ थेके आशी बछर पर्यन्त अवश्य एकादशी व्रत पालन करते हबे। तो आज के भिडियोते जानब जो आसले शास्त्रे ए सम्पर्के कि बोलछे सेइ तत्त्व एखन आमि आपनादेर सामने तुले धरब। तो आपनारा मनोयोग सहकारे ए कथागुलो शुनबेन एबं शोनार पर जारा ए सम्पर्के जाने ना तादेर काछे ए भिडियोटी शेयर करे दिबेन जेनो ताराओ ए सम्पर्के जानते पारे। तो ए सम्पर्के हरिभक्ति विलास, नारदीय पुराण एबं अग्निपुराणे वर्णना करा रयेछे। एकादशी व्रत पालनेर बयस सीमा प्रसंगे हरिभक्ति विलासेर धृत कात्यायन स्मृतिते बला हयेछे, अष्टवर्ष धिक मर्त अपूर्णा शीत वत्सराहा एकादशम उपवश्येत पक्षायोर उभयरपि, अर्थात आठ बसर बयसेर पर थेके आशी बसर पर्यन्त मानवगण शुक्ला एवं कृष्णा उभयपक्षेर एकादशीते उपवास करबे। नारदीय पुराणेओ से कथा बला हयेछे, बालते जौवने बापी बार्धक्ये बा विषंबर उपस्यैकादशी नुन्नाम नैति पापोऽपि दुर्गतिम्, अर्थात बाल्य जौवने बार्धक्ये जे बयसे होक एकादशी उपवास करले पापीओ दुर्गति पाय ना, जेहेतु एकादशी व्रत पालनेर फले से पाप थेके मुक्त हय। एकटु भिन्नभावे एई कथा पद्मपुराणेर उत्तरखण्डेओ बला हयेछे, बालते जौवनेते च वृद्धते च निरपत्तमम उपस्यैकादशीम नुन्नाम नैव प्राप्नोति दुर्गतिम। आबार अग्निपुराणेओ बला हयेछे उपस्यैकादशी राजन जावदायु प्रवृत्तिभि, अर्थात परमायु थाका पर्यन्त तथा जतदिन जीवित थाकबेन ततदिन पर्यन्त एकादशीते उपवास कर्तव्य। सुतरां एमन नय जे एकादशी व्रत पालनेर बयस सीमा आठ थेके आशी बछरेर मध्ये सीमाबद्ध, सामर्थ्य थाकले आठेर कम बा आशीर अधिक सकल बयसे एकादशी व्रत पालन करा जाए, ताते कोनो निषेधाज्ञा नेई। तो अनेके मने करे बा मने करते पारे जे आठ बछरेर आगे जदि केउ एकादशी व्रत पालन करे ताहले तार पाप होबे, बा आशी बछरेर परे जदि केउ एकादशी व्रत पालन करे सेटा शास्त्रसम्मत नय। एई कथाटा किन्तु भूल, कारण शास्त्रे बला हयेछे जे आठ थेके आशी बछर पर्यन्त अवश्यई एकादशी व्रत पालन करा उचित। आबार एई कथाओ बला हयेछे जे आठ थेके आशी बछरेर मध्ये जे एकादशी व्रत सीमाबद्ध ता किन्तु नय। जदि कारो सामर्थ्य थाके जे से आठ बछरेर आगे थेकेई एकादशी व्रत शुरू करेछे, आबार आशी बछर परे से एकादशी व्रत करार मतो सामर्थ्य आछे, ताहले कोनो असुविधा नाई, से एकादशी व्रत करते पारे। आर बर्तमान जगते विभ्रांत छड़ानोर लोकेर अभाव नाई, माने निजे तो करबे ना, अन्येरा जदि एकादशी व्रत पालन करे बा अन्येरा भालो काज करछे ताके किभाबे डिस्टार्ब करा जाए, सेई समस्त लोकेर अभाव नाई। अनेके बोलबे ए तोमार एखोनो एकादशी व्रत पालन करार बयस हयनी, তুমি যদি একাদশী ব্রত পালন করো তোমার স্বামী মরে যাবে, এই একাদশী শুধু বৃদ্ধ লোকের জন্য, এই একাদশী শুধু যারা স্বামী মরে গেছে তারা করবে, তুমি কেন একাদশী ব্রত করছো। তো এভাবে বিভিন্ন লোক বিভিন্নভাবে আপনাকে বিভ্রান্ত করবে। এই সমস্ত লোকের সংখ্যা সমাজে বেশি, যেহেতু এটি কলিযুগ, এই কলিযুগের কাজই হচ্ছে মানুষকে খারাপভাবে পরিচালিত করা, অসৎ সঙ্গে নিয়ে যাওয়া। একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে হয় সর্বনাশ। তো আপনারা একাদশী সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন মনে আসুক তো এই চ্যানেলে সুন্দরভাবে লিখে আপনি কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, তো আমি যখনই সময় পাব আপনাদের প্রশ্নের উত্তরগুলো শাস্ত্রের আলোকে প্রদান করব। তো একাদশী ব্রত, রাধাষ্টমী, জন্মাষ্টমী, গৌড় পূর্ণিমা এই সমস্ত ব্রতগুলো বিড়াল ঢাকা গল্পের মতো নয়, এটার গুরুত্ব রয়েছে। তো অনেকে ভাবতে পারেন যে আচ্ছা বিড়াল ঢাকা কী? এই বিড়াল ঢাকা হচ্ছে একটা গল্প, এটা সুন্দর একটা উপাখ্যান
যে কোনো এক গ্রামে এক মেয়ের বিয়ে দিচ্ছিলেন তার বাবা মা। সুন্দরভাবে বিয়ে হচ্ছিল, তো সেই বিয়ে বাড়িতে একটা বিড়াল অনেক লাফালাফি করছিল। তো মেয়ের মা কি করল, দুটো ছেলেকে বলল যে বিড়ালটা অনেক দুষ্টমি করছে, তাকে বাঁশের একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখো, পরে বিয়ের অনুষ্ঠান শেষ হলে তাকে ছেড়ে দেব। তো ওই বিয়ের বাড়িতে যার বিয়ে হচ্ছিল মানে মেয়ের, ওই মেয়ে দেখেছে যে মা আমার বিয়ের সময় একটা বিড়াল ঢাকনা দিয়ে রেখেছে। তো এভাবে বিয়েটি হলো। বিয়ে হওয়ার পর যার বিয়ে হলো নির্ধারিত সময় সে গর্ভবতী হলো, আবার তার মেয়ে বড় হলো, এবার তার মেয়ের বিয়ে দিতে হবে। এইবার তার সেই কথা মনে আছে যে আমার বিয়ের সময় আমার মা একটা বিড়াল ঢাকনা দিয়ে রেখেছিল, এখন যদি আমার মেয়ের বিয়ের সময় সেই বিড়ালটাকে যদি আমি ঢাকনা না দেই, মানে কোথায় আছে বিড়াল সেটাকে ধরে এনে তারপরে ঢাকনা দিয়ে রাখতে হবে, না হলে অমঙ্গল হবে। তো এখন বিড়াল কোথায় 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 খুঁজে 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 এই বিড়াল অবশ্যই আনতে হবে, তো এখন না আনলে অমঙ্গল হবে। তো আসলে এই বিড়াল ঢাকনা দেওয়া এটা কিন্তু শাস্ত্রসম্মত নয়, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তাই বিভ্রান্তকর কথা শুনে আমাদের বিভ্রান্ত হওয়া উচিত নয়। তো সামনে উত্থান একাদশী আগত হচ্ছে, এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যত্ন সহকারে এই একাদশী ব্রত করবেন। তো এই উত্থান একাদশী ব্রত সারা পৃথিবীতে কখন কোথায় পালিত হবে সে সম্পর্কে একটি ভিডিও প্রকাশ করেছি, সেখানে একাদশী ব্রত মাহাত্ম্য রয়েছে, একাদশী ব্রতের তারিখ রয়েছে, একাদশী ব্রতের পারণ মন্ত্র রয়েছে, সংকল্প মন্ত্র রয়েছে, পারণের সময় রয়েছে। আপনারা কষ্ট করে সেই ভিডিওটি দেখে নেবেন এবং আপনার স্থানের সময় অনুসারে একাদশী ব্রত পালন করবেন, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ। আপনি কি পারিবারিকভাবে অথবা সামাজিকভাবে অথবা যে কোনো কারণে অশান্তিতে আছেন, মানসিক কষ্টে ভুগছেন? আপনার মানসিক কষ্ট দূর করতে, মনের অশান্তি দূর করতে প্রতিনিয়ত মহাজনীয় ভজন সঙ্গীত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এই চ্যানেলে প্রকাশ করা হচ্ছে। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত এই ভজন সঙ্গীতগুলো শ্রবণ করে আপনার মনের অশান্তি মানসিক কষ্ট দূর করুন। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।